হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু লিমিস স্কিন কেয়ার এন্ড ফার্মার লিমিস অ্যাস্থেটিক লেজার ট্রিটমেন্ট সেন্টার। আমি ফারিহা চৈতি আজকে আছি আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চে এবং কথা বলবো একটা টোনার নিয়ে। এটা কিন্তু বেস্ট একটা টোনার, এটা হচ্ছে রিলুমিন্স অ্যাডভান্স হোয়াইটেন রিপেয়ার সলিউশন টোনার। স্কিনটাকে ন্যাচারালি রিপেয়ার করার জন্য কিন্তু এই টোনারটা অনেক বেশি কার্যকরী। আমরা জানি স্কিনকে হেলদি করার জন্য এবং স্কিনকে প্রোটেক্টেড রাখার জন্য অন্যান্য প্রবলেমসের থেকে আমাদের স্কিনটাকে ভালোভাবে ক্লিন করতে হবে। দেন ক্লিন করার পরে কিন্তু আমাদের স্কিনটা একটু ড্রাই আউট হয়ে যায়, যে কারণে স্কিন ক্লিনিংয়ের পরে আমাদের অবশ্যই একটা ভালো টোনার ইউজ করা উচিত। এর ফলে স্কিনটা অনেক বেশি হেলদি এবং রিপেয়ারিংয়ের কাজ করে। আর পরবর্তীতে আপনারা কোনো ক্রিম বা অথবা কোনো প্রোডাক্ট স্কিনে ইউজ করার জন্য কিন্তু এটা আপনাদেরকে প্রিপেয়ার করবে, যাতে অন্যান্য প্রোডাক্টসও আপনাদের স্কিনে এটা স্যুট করে এবং অ্যাবজর্ব করতে পারে, সেই ক্ষমতাটাকেও বাড়িয়ে তুলতে সাহায্য করবে এই টোনারটি। এবং এটা কিন্তু ইউএস এর একটি প্রোডাক্ট, যেটা আপনাদের স্কিনের ইলাস্টিসিটিকে ইমপ্রুভ করবে এবং স্মুথনেস ক্রিয়েট করবে। সাথেই এটা কিন্তু আপনাদের স্কিনকে প্রিপেয়ার করবে বেটার অ্যাবসর্পশনের জন্য অন্যান্য প্রোডাক্ট, যাতে আপনাদের স্কিনটা অ্যাবসর্পশন করতে পারে। অ্যান্ড এটা আপনাদের স্কিন ময়শ্চারাইজারকে ব্যালেন্স করতে সাহায্য করবে, ময়শ্চারাইজার লেভেলটাকে ব্যালেন্স করবে এটা, কারণ এটা আপনাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করবে। আপনারা ডিরেক্টলি এটা ফেসে অ্যাপ্লাই করবেন কটন বল বা আপনাদের মনে করেন কটন প্যাডের মাধ্যমে। এটা কিন্তু আপনাদের স্কিনের সেল এক্সট্রাক্টকে বাড়িয়ে তুলছে এবং রিফ্রেশিং করছে, স্কিনটাকে ক্লিয়ারিফাই করতে সাহায্য করছে। এটা ইউজ করার সাথে সাথে একটা কুলিং এবং সুদিং একটা এসেন্স পাবেন আপনারা, যেটা আপনাদের অনেক বেশি পিউরিফাই করতে সাহায্য করবে স্কিনটাকে। এবং স্কিনটা তো হেলদি গ্লোয়িং একটা রিভিটালাইজ স্কিন দিতে সাহায্য করবে এই টোনারটি। সো যারা স্কিনটাকে হেলদি রাখতে চাচ্ছেন এবং স্কিনটাকে অনেক বেশি ফ্ললেস করতে চাচ্ছেন, তারা কিন্তু ক্লিনজিং এর পরে মাস্ট একটা টোনার ইউজ করবেন। এক্ষেত্রে দেখা যাবে স্কিনের অনেক প্রবলেমস কিন্তু রিডিউস হবে এবং অন্যান্য প্রোডাক্টসও স্কিনে ভালো মতো অ্যাবজর্ব হবে। এই জন্য কিন্তু এটা মাস্ট আপনাদের স্কিন কেয়ার রুটিনে অ্যাড করে নিতে পারেন। দেখবেন আপনাদের ডেইলি লাইফে কি পরিমাণে চেঞ্জেস আসছে, আপনাদের স্কিনে কি পরিমাণ চেঞ্জেস আসছে। সো এটা অর্ডার করার জন্য ইনবক্স করবেন অথবা চলে আসবেন আমাদের অফিসে। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।